তো ফ্রেন্ডস দেখো মাম্মা আর আমি একটু রেডি হয়ে বেরিয়েছি। কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই কমেন্টে বলবে। এই দেখো আমি রেডি হচ্ছিলাম, এই দেখো এই শাড়িটা পরেছি আর দেখো এরকমভাবে। আর এই কানেরগুলো কিনেছিলাম মাত্র 30 টাকায়। কেমন দেখতে হচ্ছে অবশ্যই বলবে। আরও আমার কানের অনেক ডিজাইন আছে, তোমরা যদি দেখতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি তোমাদেরকে আমার কানের কালেকশান দেখিয়ে দেবো। তো এই দেখো পার্স রেডি হয়ে বেরিয়ে পড়েছি, চলো ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো আমি আর সোনা মাম্মা ওর বাবা তিনজনে মিলে যাচ্ছি। তো এই দেখো রাস্তায় প্রচণ্ড জ্যাম আছে, মানে জ্যাম আছে বলতে এক এক জায়গায় এমন সিগন্যাল পড়ে যাচ্ছে, মানে সিগন্যাল পড়ছে যে একবার মিনিমাম 10 থেকে 15 মিনিট দাঁড়াতে হচ্ছে। তো ভিডিওটা শুধু এইটুকুনি শ্যুট করলাম, তো তারপরের দিনের দেখো। তো এটা হচ্ছে যেদিন কেক কিনতে যায় সেদিনের শ্যুট করা, এটা তোমাদের সাথে শেয়ার করা হয় না, যেন শেয়ার করে দিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, আরামবাগের এই শ্যুটটাই তোমাদের এবার পরের দিন ব্লগটা স্টার্ট করলাম। তো ডিমের ঝোল সবাইকে দেওয়া হয়ে গেছে, শুধু আমার আর মায়েরটা আছে। পটল দিয়ে ডিম দিয়ে ঝোল হয়েছে, আর এখানে করলা ভাজা রয়েছে, আর তলায় মাছের ঝাল করা রয়েছে। এই কটা করেছে। এই দেখো এখানে হচ্ছে সবাইকে খেতে মা দিয়ে দিয়েছে মাছের ঝাল, ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, করলা ভাজা। তো এই দেখো ভাত সবাইকে দিয়ে দিয়েছে। তো দুধটা বিকালে আবার গরম করছি, দেখো দুধ ফোটাচ্ছি এখন, কারণ দুপুরবেলা যে দুধটা এনেছিল এবারে নষ্ট হয়ে গেছে, কাজের চাপে ভুলেই গেছিলাম। তো দুধ দেওয়ার কথা জন্য দুধ আবার পাড়ার একজনের কাছ থেকে দুধ নেওয়া হলো। মানে কী অবস্থা বুঝতেই পারছো, আর এত গরম দুধটা নষ্ট হয়ে গেল। 2টোর সময় 10টায় দুধ দিয়ে যায়, আর একটু রোদ পড়েও গরম, তখন 2টো বাজছে কি নয় বাজছে, ব্যাস দুধ কেটে গেছে, কিছু করার নেই। আর কি করা যাবে বলো, নষ্ট হয়ে গেছে যেটা। স্টার্ট করে দিলাম। দেখো চুল আসার কারণে সময় পাইনি নয়, মানে ইচ্ছা করে, মানে সময় পেয়েছি কিন্তু মেয়েকে ঘুম পাড়াচ্ছিলাম, দিয়ে ভাবলাম ভিডিওটা স্টার্ট করে দিই। সময়ও পাইনি বটে, কারণ আর কি বলবো, রান্নাবান্না মাই করছে, আমি মাকে একটু এগিয়ে দিয়েছিলাম। আর বাকি কিছু জামা কাপড় কেচেছি, তারপর একটা কড়া ছিল কালকের মাংস, ওটা ভালো করে ভেজে নিয়েছি। তো সমস্ত কাজবাজ সারা গেছে, এখন খাওয়া দাওয়া হবে। তো কি রান্না হয়েছে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর আমার মেয়ের জন্য কালকে কাঁচা মাংস রেখে দিয়েছিলাম, তো সেইটাকে সবজি দিয়ে, পেঁপে দিয়ে, গাজর দিয়ে, সমস্ত কিছু দিয়ে ঝোল বানিয়েছিলাম। মানে বেশি রিচ না, স্যুপের মতন বানিয়েছিলাম, চিকেন স্যুপ যেমন হয় তো সেরকম বানিয়েছিলাম। ওকে খাইয়ে দিয়েছি, ও খেয়ে ঘুমিয়ে গেছে। তো চলো আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা দেখতে থাকো।
হাজব্যান্ড আরামবাগ গিয়েছিল, বললাম একটু ফুচকা নিয়ে আসতে, আর এত পরিমাণ ঝাল দিয়েছে তো খেতেই পারছিলাম না। জানো আমি ভিডিওটা পরে করছি, তো মাকে বললাম তুমি একটা খাবে, মা বললো আমাকে একটা দিয়ে একটুখানি পুর দে, মা বেশি পুর খেতে চায় না, অল্প দিচ্ছি মাকে। তো মাকে দিলাম আর অল্প বলছে একটু জল দিতে, মানে তেঁতুল জলটা দিতে। তো এই দেখো মাকে অল্প তেঁতুল জল দিলাম, মা খাচ্ছে, এবার আমি খাচ্ছি। দেখো ফুচকা চ্যালেঞ্জ যদি তোমরা দেখতে চাও অবশ্যই বলবে, ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ, তো অবশ্যই কমেন্টে বলো। তো ঠিক আছে, আর কিছু করার নেই, তো ভিডিওটা দেখতে অবশ্যই ভালো লাগে, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব। তো আজকে তো প্রচণ্ড পরিমাণে গরম, কি বলবো। তারপর এখন ভাত বসিয়ে দিয়েছি, আর সেই বিকালবেলা তোমাদের সাথে কথা বলেছিলাম, তো ভাত বসিয়ে দিয়েছি, মেয়েকে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর দুধ দিয়ে ভাতটা মেখে দেবো। আর কি